A man has been reportedly arrested attributing to the incident of the unfortunate death of his wife and two sons in Maheshtala. Greetings, you're watching The Local Journalist. না প্রতিদিনই দোকানে শো? হ্যাঁ, সেদিন কি ঘটেছিল? সেদিন কটার সময় তুমি বাইরে বেরিয়েছি? সেদিন আমি ডিউটি থেকে বাড়ি এসেছি, চান করেছি, খেয়েছি, যেমন দোকানে আসছি দোকানে এসে শুয়ে পড়েছি। কখন শুতে গেছি? তখন 11টার সময়। গ্যাস সিলিন্ডারটা লিক ছিল? আমি কী করে বলবো? আপনি কি মনে করছেন কিভাবে আগুন লাগলো? আপনি কি মনে করছেন তোমাদের ঘরে ইলেকট্রিকের আগুন লেগে যাওয়ার মতো কোনো কিছু ছিল? হিটার ফিটার কি জ্বলতো? এসি ফ্রিজ কিছু চলতো না, ইলেকট্রিকের শর্ট সার্কিটে আগুন লাগলো কি করে? শর্ট সার্কিট আমি কি করে বলবো? আমি তো সারাদিন ঘরে থাকতাম না, আমি গাড়ি চালাই। তোমার বইয়ের দুটো বিয়ে? ওনার হাজব্যান্ড মারা গেছিল, হ্যাঁ, উনি দুটো বেবি নিয়ে ভাসছিল জলের মধ্যে, হ্যাঁ, আমি নিয়ে সংসার করেছি, এটাই আমার অপরাধ। তুমি অত্যাচার করতে টাকা চাইতে পারো? আর টাকা চাইতাম? হ্যাঁ, ও কি করে? ওর থেকে আমি টাকা চাই? বাপের বাড়ি থেকে টাকা চাইতে? ওর মাকে সেটা জিজ্ঞাসা করো, আমাকে কেন জিজ্ঞাসা করো? ওর মাই বলেছে তুমি টাকা চাইতে? বাহ বাবা, বলে দিলাম মুখ দিয়ে, বললে মুখে কোনো বলে দিলাম, হয়ে গেল। ঠিক, আমি গাড়ি চালাই প্লাস এসে দোকানদারি করি, গাড়ি চালিয়ে যা মাইনে পাই। তোমার কিসের দোকান? আলু পেঁয়াজ আদা রসুনের দোকান। তোমার কি নাম? প্রভাস মন্ডল। Prabhas Mandal has been reportedly arrested by the police after his wife and two sons died being burnt in fire. He has been produced in the Alipur court today. बहुत अच्छा लगता है जब कोई परेशानी लेकर खुशियां बांटे। उसी तरीके से आया है अक्की कंप्यूटर्स। आपके पुराने लैपटॉप या कंप्यूटर को लेकर के वी कैन गिव यू द फ्रेश वन, और यू कैन बाय द सेकेंड हैंड बजट फ्रेंडली कंप्यूटर्स फ्रॉम अक्की कंप्यूटर्स, जहां आपको सिर्फ लैपटॉप या यूज कंप्यूटर्स ही नहीं, उनके पार्ट्स और बहुत सारे वैरायटीज भी मिलेंगे। प्लीज विजिट अक्की कंप्यूटर्स एज सून।